আজকের ভিডিওতে যা যা থাকছে, যা যা দেখবেন তার সারসংক্ষেপ দেখে নেওয়া যাক। আজকের ভিডিওতে থাকছে কিভাবে মাছ ধরে সেগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয় বা কিভাবে জাল ফেলে পুকুরে বড় মাছ ধরা হয়। দেখতে থাকুন আজকের ভিডিওর সারসংক্ষেপ। ফিরছি একটু পর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ধর্মনবাবগঞ্জের প্রাণকেন্দ্র মৎস্য খামার বাসনলে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উৎপাদন করা হয় এবং এখান থেকে মাছ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয় এবং চাষ করা হয়। প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর। এখানে কিন্তু প্রায় 70টির মতো পুকুর আছে আশেপাশে, এবং এই পুকুরেই কিন্তু এই মাছগুলোকে চাষ করা হয় এবং এখান থেকে পোনা উৎপাদন করা হয়, যে ভিডিওটা আমরা আপনাদের সামনে দেখাবো। এই পুকুরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 3টি অক্সিজেনের বোতল। যদি কোনো পুকুরে অক্সিজেন স্বল্পতা হয় তাহলে এখান থেকেই কিন্তু অক্সিজেন সরবরাহ করা হয়। প্রায় প্রত্যেক ধরনের প্রসেসিংই কিন্তু এখানে করা আছে। জরুরি মুহূর্তে যে কোনো ধরনের সমস্যায় এখান থেকে মাছ নেওয়া হয়। সো প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জেলেরা পানিতে নেমে গেছে। যারা এখানকার তত্ত্বাবধানে আছে, যারা এখানে কাজ করে, মাছের পরিচর্যা করে, তারা কিন্তু পানিতে নেমে গেছে। উপরের পাশে কিন্তু একজন আছে এবং পানির মধ্যে কিন্তু একজনকে আপনারা দেখতে পাচ্ছেন। অপর পাশে কিন্তু এরকমই 2জন অথবা 3জন কিন্তু রয়েছে। সো মাছগুলো দেখার আগে আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন, এবং কোন ধরনের ভিডিও দেখতে চান এই ভিডিওতে কমেন্ট করুন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি সরাসরি মাছ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাকে মাছ দিতে পারবো। সো জাল কিন্তু এই পাশে আনা হয়ে গেছে এবং এখন কিন্তু মাছ ধরার পালা। দেখতে থাকুন বড় বড় রুই, কাতল, মৃগেল, কালীবয়স, সিলভার কার্পসহ কিন্তু প্রায় সকল ধরনের মাছই এই পুকুরে রয়েছে এবং এই পুকুর থেকে কিন্তু মাছ এখন স্থানান্তর করা হবে অন্য পুকুরে। দেখুন কত বড় একটি কাতল। এই কাতলের সাইজ কিন্তু প্রায় 6 কেজি। 6 কেজি কাতল থেকে কিন্তু তারা প্রায় 1.5 কেজি ডিম বের করবে এবং এর পরবর্তীতে কোন মাছ আসে আমরা একটু দেখি। এখন কিন্তু একটি রুই মাছ দেওয়া হলো এবং এখন যে ভাইটি দেখছে এটা কিন্তু একটি কাতল মাছ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে মাছগুলোকে কেন উল্টো করা হয়। আসলে মাছগুলো কি পুরুষ মাছ নাকি মহিলা মাছ সেটা পরীক্ষা করার জন্য কিন্তু মাছগুলোকে উল্টা করা হয় এবং তারপরে মাছের পেটে কিন্তু হালকা পরিমাণ জাতা দিলেই কিন্তু পেট দিয়ে ডিম বের হয়, যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। সো মাছগুলোকে যখন পেটের মধ্যে জাতা দেওয়া হয় তখন হালকা পরিমাণে ডিম বের হয় এবং সেই ডিম বের হলেই কিন্তু সেই মাছগুলোকে তারা এই ব্যাগে ভরে তাদের নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। এখন কিন্তু আরও একটি রুই মাছ ধরলো এবং 2জনেই কিন্তু খুব বড় সাইজের 2টি রুই ধরে কিন্তু বস্তাবন্দি করলো। এর পরবর্তী মাছটি আমরা দেখব কি মাছ। এটা কিন্তু একটি বিশাল সাইজের একটি রুই মাছ। এত সুন্দর রুই মাছ, তাজা রুই কিন্তু পুকুরের পাড়ে দেখার খুবই মজা আলাদা। তারা কিন্তু এই মুহূর্তে তারা 2জনই রুই ধরছে, বিরাট সাইজের রুই। এবং দাদা কিন্তু এই মুহূর্তে আরও একটি রুই ধরলো এবং তারা কিন্তু একের পর এক কিন্তু বিরাট সাইজের কিন্তু রুই ধরে যাচ্ছে। এগুলোর ওজন আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে সাইজ মোটামুটি বড় এবং অনেক ওজন। এই দেখুন এই দাদা কিন্তু মাছের পেটে কিন্তু হালকা পরিমাণ চাপ দিয়েই কিন্তু সেটি বুঝে পেল যে এটি পেটে ডিম আছে কিনা, এটি পুরুষ নাকি মহিলা। এর পরবর্তী দেখা যাক কি মাছ। এবার কিন্তু বিশাল সাইজের কিন্তু একটি কাতলা ধরলো এবং এই কাতলাটিকেও কিন্তু পেটের মধ্যে টিপে দিয়ে কিন্তু দেখা হচ্ছে যে এটা ডিম আছে কিনা এবং এই মাছটাকে কিন্তু এখন বস্তাবন্দি করা হলো।
আসলে মাছ চাষ বর্তমানে বাংলাদেশে তেমন বেশি হয় না। আগে আমরা ভাতে মাছে বাঙালি ছিলাম। বর্তমানে কালের পরিক্রমায় নানান ধরনের জিনিস আমাদের মাঝে আসায় আমরা কিন্তু এই মাছ চাষ কিন্তু বর্তমানে ভুলে অন্যদিকে মন দিয়েছি। কিন্তু তারপরেও কিছু লোক যাদের শখ থাকার কারণেই কিন্তু তারা এই হ্যাচারি বা খামার টিকিয়ে রেখেছে। তেমনই একজন হলো সুভাষ সরকার, বাসনল গ্রামে যার বাসা, পাতিলছাপ, নবাবগঞ্জ, ঢাকা। সে কিন্তু এটা তার বিজনেস, আপনি বলতে পারেন যে এটা তো তার বিজনেস হয়। বিজনেস ঠিক আছে, কিন্তু বিজনেস থাকলেও কি কিন্তু আপনি কিন্তু এই মাছগুলোকে চাষ করি না। তার প্রধান শখই হচ্ছে এই মাছ চাষ করা। সে কিন্তু একজন শিক্ষকতার পাশাপাশি তিনি এই মাছ চাষ করেন এবং এই মাছ থেকে কিন্তু তিনি পুনঃ উৎপাদন করে কিন্তু বিক্রি করেন এবং এটা তার একটি শখ। আমরা যখন এই ভিডিওটি করতে গিয়েছিলাম তিনি কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং সে কিন্তু এটা দেখাশোনা করছিলেন। এর পরবর্তীতে কিন্তু দাদা আরও একটি 4 কেজি সাইজের রুই উঠালেন এবং এই যে রুইটি দেখছেন এটার ওজন কিন্তু প্রায় 5 কেজি, যেটা কিন্তু দেখে বিশ্বাস হওয়ার মতো না, কিন্তু এই মাছগুলো খুবই ভারী। আপনারা যারা সরাসরি মাছের পোনা নিতে চান, ধানি, রেনু অথবা খাবার মাছ, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মাছ বাজার চ্যানেলে আপনি কমেন্ট করতে পারেন। তাছাড়াও আমার যে নাম্বার রয়েছে, আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশনে ক্লিক করলে কিন্তু আমার নাম্বারটি পেয়ে যাবেন। তাছাড়াও আমি আপনাকে আমার নাম্বারটি বলে দিচ্ছি, 018430703339। এটি কিন্তু আমার নাম্বার। এই নাম্বারে কল করলেই কিন্তু আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমি মিলন আফরান আছি আপনাদের জন্য সব সময়, এবং আমার সাথে যোগাযোগ করলেই কিন্তু আমি সরাসরি আপনাকে এই খামারের মালিকের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারবো। তাছাড়াও আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু মাছ প্রদান করে থাকি। দেখুন একটি মাছ কিন্তু ছুটে গিয়েছে এবং সে মাছ কিন্তু তারা পানিতে থেকে আবার ধরলো। কী পরিমাণ অভিজ্ঞতা থাকলে কিন্তু এই মাছ আবার পানিতে থেকে তোলা যায়, এটা কিন্তু আপনাদের বোঝার বাকি নেই। যে কথাটা বলছিলাম যে আপনারা যদি মাছ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাকে সেই খামারির সাথে যোগাযোগ করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, যশোর, নোয়াখালী, বরিশাল, কক্সবাজার, যেখানেই হন না কেন আপনি কিন্তু এখানে মাছ নিতে পারবেন। এখানে সপ্তাহে কিন্তু 2 দিন মাছ বিক্রয় করা হয়, বৃহস্পতিবার এবং শুক্রবার। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু এখানে মাছ ধরতে এখান থেকে কিন্তু পোনা নিতে আসে এবং তারা কিন্তু তাদের জীবিকা এভাবেই নির্বাহ করছে। সো আজকের ভিডিও দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ভিডিওটি আর বেশি লম্বা করব না, হয়তো বা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে আশা করি। এত বড় বড় মাছ আপনারা কখনো দেখেছেন কিনা বা এর আগে আপনাদের কেউ দেখিয়েছে কিনা কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাদের জানাবেন। দেখুন মাছের উত্তেজনা দেখুন এবং মাছের যে তারা ধরেছে সেই মাছের মানে একটি শক্তি দেখুন। এই মাছগুলো কিন্তু আপনার লাফালাফি করে প্রায় মানুষকেই কাহিল করে দিতে পারে, মানুষকে কিন্তু আপনার মারার উপদ্রব করতে পারে। যদি একটি আপনার পেটে, নাকে কিংবা মুখে যদি লেগে যায় তাহলে কিন্তু মানুষ আহত হওয়ারও সম্ভাবনা রয়েছে। সো আজকের ভিডিওতে এটি আমি আর বাড়াবো না, এখানে আমি আমার ভিডিওটি শেষ করতে চাই। সর্বশেষে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করুন, আর কেউ যদি মাছ নিতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।